এসএস প্রসেস পাইপলাইন ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। ওয়েল্ডিংটা হলো পার্জিং ওয়েল্ডিং। তো এটা আমাদের হাসান ভাই করতেছে, খুবই সুন্দর ওয়েল্ডিং করে। এই ওয়েল্ডিংটা হলো যে ভিতর দিয়ে গ্যাস পার্জিং করে তারপরে করতে হয়, আর ভিতরে বাহিরে একই সাথে ওয়েল্ডিংটা হয়ে যায়। তো এটা সাধারণত প্রসেস লাইনগুলিতে এই ধরনের ওয়েল্ডিংটা করা হয়। ভিতরে গ্যাস ফিল করা থাকে, বাইরে থেকে ওয়েল্ডিং করলে ভিতরে বাইরে দুইটা একসাথে ওয়েল্ডিং হয়ে যায়, যার জন্য একে বলা হয় পার্জিং ওয়েল্ডিং। তো হাসানের হাত খুবই সুন্দর, পার্জিং ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে খুবই সুন্দর ওয়েল্ডিং হচ্ছে। ধন্যবাদ ভিউয়ার্স, হইতাম না ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক